হ্যালো ভিউস, আজকে আমরা একটি গিগাবাইটের G41 মাদারবোর্ড আমরা রিপেয়ার করব। তো এই মাদারবোর্ডের হচ্ছে নো পাওয়ার সমস্যা। তো আমরা প্রত্যেক মাদারবোর্ডটি স্টেপ বাই স্টেপ কাজ করছি। তো আমাদের আমরা প্রত্যেকটা সিগন্যাল নাপার পর আমরা দেখি যে আরএসএম আরএসটি দিচ্ছে না, অর্থাৎ আইওর যে ইনপুট ভোল্টটা সেটা দিচ্ছে না। তার কারণে আইসি বা মাদারবোর্ড অন হচ্ছে না। তো সেই কারণে হচ্ছে আমরা যে আইও চিপসটি আছে, আমাদের আইও আইসিটি রয়েছে, এই আইও আইসিটি নষ্ট। এখন আমরা একটা নতুন একটা ভালো মানের একটা আইও লাগাবো। আর অবশ্যই ডেস্কটপ মাদারবোর্ডে কোনো ধরনের নতুন আইসি পাওয়া যায় না। আমরা সেকেন্ড হ্যান্ড বোর্ড থেকে আমরা কালেক্ট করে থাকি, এবং আপনারা যারা মাদারবোর্ড রিপেয়ারের কাজ দিয়ে থাকেন তারা আপনাদের আইসি খরচটা কিন্তু আপনাদের, এবং আমাদের সার্ভিস চার্জ, ঠিক আছে। তো তো আজকে আমরা যে এই মাদারবোর্ডটি আইটি ব্র্যান্ডের যে আইসিটি আমরা এখন লাগিয়ে দেব, এটা হচ্ছে পুরাতন এক মাদারবোর্ড থেকে আমরা পাইছি এবং খুলে কালেক্ট করে রাখি। যেহেতু গিগাবাইটের মাদারবোর্ডগুলোর যে সচরাচর ব্যবহার করা হয়, তো সেই সূত্রে আপনার পুরাতন বোর্ড থেকে আমরা আহ, আমরা আইসিটি আমরা কালেক্ট করে থাকি। আর একটা কথা ভিউয়ার্স, আমাদের দেখে আপনারা কেউ কাজ করবেন না, কেননা নো পাওয়ার হলে যে আপনারা আইও চেঞ্জ করবেন এটা কিন্তু না, ঠিক আছে। আমরা কিন্তু প্রত্যেকটা মাদারবোর্ডের সিগন্যাল থাকে, প্রত্যেকটা আইসির ইনপুট আউটপুট থাকে। তো আপনারা যারা ইনপুট আউটপুট জানেন না, তো অবশ্যই আপনারা যারা মাদারবোর্ড রিপেয়ার করতে ঠিকমতো পারেন না এবং কাজ শিখতে চাচ্ছেন, অবশ্যই আমাদের যে রিপেয়ার কোর্সের যে নাম্বারটি রয়েছে স্ক্রিনে থাকা নাম্বারটিতে, এটাই হচ্ছে হোয়াটসঅ্যাপ ইমো। এই নাম্বারে আপনারা অনলাইন এবং অফলাইনে আপনারা দুটোইভাবে ভালোভাবে আপনারা কোর্স করতে পারবেন। কেননা আপনারা এবং আমাদেরকে প্র্যাকটিক্যালের জন্য আমাদেরকে 1 মাস সময় দিতে হবে। এবং আপনারা যারা অনলাইনে যারা কোর্স করতে যাচ্ছেন, অবশ্যই আপনারা অনলাইনে প্রত্যেকটা আমরা সেকশনে ক্লাস দেব, এবং আপনাদেরকে প্র্যাকটিক্যাল যেগুলো হচ্ছে প্র্যাকটিক্যাল আইসি লাগা প্র্যাকটিক্যাল, তারপর হচ্ছে সেকশনে কিভাবে ভুল যায়, কিভাবে মাপতে হবে, সেগুলোর জন্য আপনাকে প্র্যাকটিক্যালের জন্য আপনাদেরকে আসতে হবে আমাদের ল্যাবে। 1 মাস সময় দিলে, প্র্যাকটিক্যালের জন্য 1 মাস সময় দিলে আমরা আপনাদেরকে ভালোভাবে কোর্স করাই দিতে পারবে 1 মাসের জন্য, যাদের সময় সংক্ষিপ্ত। আর যারা যারা আর কি রিপেয়ার কোর্স করতে যাচ্ছেন, বিশেষ করে 3 মাসের কোর্স ল্যাপটপ ডেস্কটপ, তো আপনারা যারা কোর্স করতে যাচ্ছেন অবশ্যই আপনার কোর্সের যে নাম্বারটি রয়েছে আপনারা এই নাম্বারে ফোন করবেন। ডেস্কটপ ল্যাপটপ দুটোই আপনারা ভালোভাবে চিপস লেভেল থেকে আপনারা রিপেয়ার করতে পারবেন, এবং আমরা সোল্ডারিং আইও কীভাবে লাগাই, প্রত্যেকটা আইসি কীভাবে লাগাই আমরা সেটা দেখিয়ে দেই, এবং প্রত্যেকটা আইসির যে ইনপুট আউটপুট ভোল্ট এবং সবগুলো সেকশন, কোন সেকশন কিভাবে ভুল যায় সেগুলো আমরা বুঝাই দিই। প্রত্যেকটা স্টেপভাবে ভালোভাবে আমরা স্কিমেটিক দিয়ে আমরা বুঝাই দিয়ে থাকি। তো অবশ্যই যারা যারা করতে যাচ্ছেন অবশ্যই আমি তাদের উদ্দেশ্যে এই কথাগুলো বলি। আমাদের রিপেয়ারিং সেন্টারে আমরা কোনো ধরনের মাদারবোর্ডের রিপেয়ারের কোনো গ্যারান্টি বা ওয়ারেন্টি দেই না। বিশেষ করে ল্যাপটপের দিয়ে থাকি, কিন্তু আমরা ডেস্কটপ মাদারবোর্ডে কোনো ধরনের গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে থাকি না। এবং যেই মাদারবোর্ডটি ঠিক হয়ে যায় অনেক চলে, আবার কোনো সময় নষ্ট হবে, সেটা তো আমরা ইলেকট্রিক্যাল জিনিস আমরা বলতে পারি না, ঠিক আছে। আমরা ইলেকট্রিক্যাল জিনিসের মানে সার্ভিস করা জিনিসের কোনো ধরনের গ্যারান্টি ওয়ারেন্টি দিই না। কেননা কেননা ইলেকট্রিক্যাল জিনিস কখন নষ্ট হয়ে যাবে এবং তার জন্য আপনারা আমাদের দুর্নাম করবেন, সেটা আমরা চাই না। এবং আমাদের 8161 মাদারবোর্ড রিপেয়ার খরচ হচ্ছে 600 টাকা, এবং আইসির যতগুলো চার্জ আসে আর কি, ঠিক আছে। তো এই মাদারবোর্ডটি আমাদেরকে পাঠিয়ে দিয়েছে যশোর থেকে। এই মাদারবোর্ডটি আমরা নো পাওয়ার যে কালেক্টগুলো আছে এই নো পাওয়ার আইসির কাজ করব। তো আসলে আমরা যেভাবে কাজ করি আপনারাও সেভাবে করবেন না, কেননা আমরা একটা আইসি চেঞ্জ করতেছি, এটার কিন্তু মাপজোক করে চেঞ্জ করে থাকি। মাপজোকটা তো আপনাদেরকে আমরা ইউটিউবের মাঝে আমরা ভিডিওতে আমরা পাবলিশ করব না, কেননা অনেকেই পাবলিশ করে বা অনেকেই বলে দেয় এটা এটা এটা। আমরা আসলে যে আমাদের স্টুডেন্টকে আমরা সঠিকভাবে শিক্ষা দেব, এবং যারা কোর্স করতে যাচ্ছেন আমরা সঠিকভাবে কোর্সগুলো করাবো। কেননা প্রত্যেকটা আইসির আমরা শুধু আমাদের স্টুডেন্টকে আমরা শেখাবো, ঠিক আছে। এবং আমরা যে আইসিগুলো চেঞ্জ করি সেগুলো কেন করি সেটা হচ্ছে, সেটার জন্য আপনারা কোর্স করতে হবে।
আপনারা যারা অ্যাডভান্স চিপস লেভেলের কাজ করে থাকেন, আমাদের যে দেখেন আমরা কিন্তু সকল আইসির কাজ করে থাকি একদম চিপস লেভেল থেকে। আমরা কোনো ধরনের মুসপেক বা ক্যাপাসিটর রেজিস্টার চেঞ্জ করে বা আইওতে একটু হিট দিলাম তবু যে বোর্ড ওকে হলো এরকম না। আমরা আইওর সমস্যা থাকবে আমরা আইও ডিরেক্ট চেঞ্জ, বা আপনার ভিআরএম চিপসের সমস্যা থাকবে ভিআরএম চিপস চেঞ্জ, বা আপনার র্যাম চিপসের সমস্যা থাকবে র্যাম চিপস ডিরেক্ট চেঞ্জ আমরা চেঞ্জ করে থাকি। ঠিক আছে, হিট দিয়ে ভাই কেন হিট দিলেই হয় সেটা আমি জানি না আর কি। ঠিক আছে, তো যারা মাদারবোর্ড রিপেয়ার কোর্স করবেন তারা অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারটিতে অবশ্যই ফোন করবেন, এবং যারা কাজ করাবেন তারা অবশ্যই ফোন করবেন। তো আমরা ভালোভাবে প্রশিক্ষণ দিয়ে থাকি। তো এখন যে মাদারবোর্ডটি হচ্ছে নো পাওয়ার মাদারবোর্ড, এটা আমরা খুব সুন্দরভাবে ভালোভাবে আগে সল্ডারিং করতে হবে, কেননা আইসি লাগার আগে খুব সুন্দরভাবে সল্ডারিং করতে হবে। সল্ডারিংটা আমরা সুন্দরভাবে করে নিচ্ছি, এবং আমাদের যে মাইক্রোস্কোপ বা ম্যাগনিফাইং গ্লাসে আপনারা ভালোভাবে দেখবেন যে প্রত্যেকটা পিন লেগে গেছে কিনা। আর অবশ্যই যে আইও লাগাটা খুবই খুবই একটা মানে কষ্টকর একটা সাবজেক্ট। আইসি লাগা আপনার একটা আইসি যদি আপনার 19-20 হয়, যদি আপনার একটা আইসি যদি একটা পিন যদি 19-20 হয়ে থাকে, তাহলে মাদারবোর্ড পুরো ডেড। আর আপনারা যারা খুলতে পারেন না, এবং যারা আমাদের ইউটিউব থেকে আমার চ্যানেল থেকে অবশ্য অনেকজনে ট্রাই করে থাকে, অনেকজন ট্রাই করে। আরে ভাই, আপনারা প্র্যাকটিস করবেন আপনাদের পুরাতন বোর্ড থেকে, কিন্তু আপনারা নতুন বোর্ডে তো প্র্যাকটিস করবেন না। যেটা বোর্ডের সমস্যা সেই বোর্ডে আপনি আগে আইও ভালোভাবে লাগায় শিখেন, তারপরে আপনারা প্র্যাকটিস করেন। আইসি ভালোভাবে লাগায় শিখেন, তারপরে প্র্যাকটিস করেন। আমি যে কাজ করতেছি বা আমি যে আইওটা লাগাচ্ছি, বা আমি কিন্তু অনেকবার প্র্যাকটিস করছি। আমি কিন্তু প্র্যাকটিস করার পরে কিন্তু আমি লাগাচ্ছি। আমি অনেকবার প্র্যাকটিস করছি, অনেকবার আমাদের শুদ্ধ হচ্ছে কি না আমি এইরকম অনেকবার আমি প্র্যাকটিস করছি, তারপরে কিন্তু লাগাচ্ছি। আপনারা হঠাৎ আমার ভিডিও দেখে কেউ কেউ আইওআইসি বা আইসি খোলা লাগা আপনারা করবেন না। কিসের জন্য করবেন না? কেননা আপনারা আগে প্র্যাকটিস করবেন, না হলে একটা অন্য মানুষের বোর্ড আপনারা একদম জ্বালিয়ে দিবেন, একদম মেন চিপস শর্ট করে ফেলবেন। আর আমরা মেন চিপসের কাজ করি না, এবং যারা মেন চিপসের কাজ করতে গেলে ডিমান্ডটা বেশি হয়ে থাকে, সে ধরনের যারা মানে মেন চিপসের কাজ করতে গেলে 8161 আপনাদের প্রাইস পড়ে 2500 মতো। ঠিক আছে, যাদের মেন চিপ শর্ট হয়ে থাকে, বা যাদের মেন চিপস হচ্ছে পিসিএস। ঠিক আছে, এটা হচ্ছে পিসিএসটাকে বলা হয় যে মেন চিপস। আপনারা এখনো পর্যন্ত জানেন না কিন্তু মেন চিপসটা কোনটা। এটা ভিজে মেশিন দ্বারা এটা চেঞ্জ করতে হয়। ঠিক আছে, তো এখন আমরা যে আইওটি আমরা সুন্দরভাবে লাগাবো, আমরা আইওটি খুব সুন্দরভাবে লাগাবো, কিন্তু আপনারা যে অনেকেই দেখি ভাই আমাদেরকে বোর্ড পাঠাই দেয়, অনেকেই দেখি যে এই কারণটা আইওটা লাগাইছে ঠিক, কিন্তু আইও লেয়ারগুলো শেষ করে দিছে, একটা পিনের সাথে পিন লেগে যায়। আপনারা কেন ভাই লাগাইতে চান? কেননা আপনাদের প্র্যাকটিস দরকার, কিন্তু আপনারা প্র্যাকটিস করবেন যখন আপনারা সাকসেস হবেন তখন আপনারা লাগাবেন। আর আইসি লাগাটা খুবই সূক্ষ্মভাবে লাগাইতে হয়। আর আপনারা যদি হঠাৎ করে আইসি লাগান, বা মানে হঠাৎ করে আপনারা একটা পিনের সাথে একটা পিন এরকম হবে। আর অবশ্যই ভিডিওগুলো আমার ভালো লাগলে, অবশ্যই যারা ভিউয়ার্স আছেন আমাদের ভিডিওগুলো যারা ভালো লাগবে, আমরা কিন্তু অ্যাডভান্স চিপস লেভেলের কাজ করাই, এবং আমরা সমস্ত আইসি চেঞ্জ করে থাকি। আপনারা অনেকে ভিডিও দেখবেন, ইউটিউবে অনেক ভিডিও দেখবেন, যে তাদের মধ্যে আমাদের ভিডিওগুলোর পার্থক্য কী, আমরা কি পরিমাণ কাজ করি। এবং আপনারা দেখবেন যে ইউটিউবে আজ পর্যন্ত দেখবেন যে আইওআইসি চেঞ্জ করছে কিনা। আপনারা দেখবেন অনেকে মাদারবোর্ডে দেখবেন যে আইওআইসি চেঞ্জ করছে কিনা। আপনারা যেখানে ভালো হয় সেখানেই আপনারা কোর্স করবেন। আর সবচেয়ে বিশেষ করেও যে আইসি খোলা লাগাটা খুবই মোস্ট ইম্পর্টেন্ট। এটা এটা আপনারা যারা রিপেয়ারিং শিখবেন, অবশ্যই মানে আপনাদেরকে এক্সপার্ট হতে হবে, সোল্ডারিংয়ে এক্সপার্ট হতে হবে। আপনাদের সেকশন বাই সেকশন আমি বিআরএম সেকশন বুঝাই দিলাম, র্যাম সেকশন বুঝাই দিলাম, কিন্তু আপনাদের হবে না। আপনাদেরকে প্র্যাকটিস করতে হবে, যে আইসি খোলা লাগা প্র্যাকটিস করতে হবে। এরকম আমরা আইসি খোলা লাগা প্র্যাকটিস করাই, এবং যারা আপনারা আমাদের
কোর্স করতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারটিতে অবশ্যই ফোন করবেন। যাদের দোকান পাশার রয়েছে, যারা বিজনেস করে থাকেন বা যারা আসতে পারে না তারা অনলাইনে ক্লাস করে নিতে পারবেন। প্রত্যেকটা সেকশন পর্যন্ত প্রথমত আমরা শেখাই কি আমরা শেখাই যে আমাদের প্রত্যেকটা ইলেকট্রনিক্স কম্পোনেন্ট নিয়ে আমরা ধারণা দেব। প্রত্যেকটা ইলেকট্রনিক্স কম্পোনেন্ট নিয়ে আমরা ধারণা দেব। প্রত্যেকটা ক্যাপাসিটার থাকে, রেজিস্টার থাকে, ডায়োড থাকে, প্রত্যেকটা যখন আমরা প্রত্যেকটা কম্পোনেন্ট সম্পর্কে আপনাদেরকে ধারণা দিলাম, তারপরে কিন্তু এক্সাম নেব। আপনাদের মনে রাখতে হবে যে রেজিস্টার কিভাবে কাজ করে, ক্যাপাসিটার কিভাবে কাজ করে, ডায়োড কি, ডায়োডের কাজ কি, তারপরে হচ্ছে আইসির কাজ কি, এগুলো প্রত্যেকটা আমরা ক্লাস দেব। তারপর আমরা সেকশনে নিয়ে যাব, প্রত্যেকটা সেকশন অনুযায়ী এক্সাম হবে এবং আপনারা যারা অনলাইনে করেন তাদেরকে প্রত্যেকটা সেকশন আমরা ভিডিও কলের মাধ্যমে টেলিগ্রামে আমরা খুব সুন্দরভাবে ক্লাস করাবো এবং করার পরে প্রত্যেকটা সেকশন দেবো। আর অবশ্যই ভাই প্র্যাকটিক্যালের জন্য আপনাদেরকে আসতেই হবে। প্র্যাকটিক্যাল শিখতে গেলে প্র্যাকটিক্যালের জন্য কিছু কাজ করতে হবে, কিছু মাদারবোর্ড ওকে করতে হবে, তারপর আপনারা অন্যের মাদারবোর্ডে আপনার হাত দেবেন। আর আমি যখন একটা মানুষকে মনে করব যে এখন একে কাস্টমারের মাদারবোর্ড দেওয়া যে প্রয়োজন হবে, তখন কিন্তু আমরা দেব আপনাদেরকে কাস্টমারের মাদারবোর্ডগুলো, তখন দেব। কিন্তু তার আগে আমরা মাদারবোর্ড দেব না, কেননা আপনারা তো মাদারবোর্ড নষ্ট করে ফেলবেন। যখন আমাদের স্টুডেন্ট আমরা যখন ভালোভাবে শেখাবো, প্রশিক্ষণ দেওয়াবো, তখন কিন্তু আপনারা ভালোভাবে প্রশিক্ষণ প্রাপ্ত হবেন। তারপর আমরা ডেস্কটপ মাদারবোর্ড বা ল্যাপটপ মাদারবোর্ড যেগুলো হোক সেগুলো দেবো। ল্যাপটপের খুব কম আসে, কিন্তু ডেস্কটপটা বেশি আসে, কেননা ডেস্কটপে সচরাচর কাজ আসে না। তো তখন কিন্তু আমি মাদারবোর্ড দেব। যখন আপনি আইসি খোলা লাগা এবং প্রত্যেকটা সেকশন ভালোভাবে বুঝবেন এবং প্রত্যেকটা সেকশন অনুযায়ী আমি কোশ্চেন করব, অ্যানসার দিবেন। প্রত্যেকটা সিগন্যাল অনুযায়ী আমি যখন প্রশ্ন করব, প্রত্যেকটা সিগন্যাল আপনারা যখন মুখস্থ রাখবেন খুব সুন্দরভাবে, তখন কিন্তু আমি ক্লাস দেবো। প্রত্যেকটা সিগন্যাল যখন বুঝবেন, তখন কিন্তু আমি আপনাদেরকে কাস্টমারের বোর্ড হাতে ধরাবো। ঠিক আছে? তো এ ধরনের যারা কোর্স করতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারটিতে অবশ্যই ফোন করবেন। আমাদের যেটা কোর্স ফি, সেই কোর্স ফি আপনারা দিয়ে আপনারা ভর্তি হতে পারেন আমাদের ল্যাবে, যে মাদারবোর্ড রিপেয়ারের। তো আর যারা কোরিয়ান মাদারবোর্ডের 1 বছরের ওয়ারেন্টির মাদারবোর্ডের যারা নিতে যাচ্ছেন, অবশ্যই আপনারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারটিতে অবশ্যই ফোন করবেন। আমরা 1 বছরের ওয়ারেন্টিরও মাদারবোর্ড বিক্রি করে থাকি। তো যারা ইউজ মাদারবোর্ডগুলো খুঁজতেছেন, আর যারা স্মার্টের যে মাদারবোর্ডগুলো যেগুলো হচ্ছে গিগাবাইটের H81 110, সেগুলো সব জায়গাতে সেম প্রাইস। সেগুলো আপনারা কুরিয়ার থেকে নেওয়াটা হচ্ছে কি সব জায়গাতে সেম প্রাইস। আপনারা স্মার্ট থেকেও মানে স্মার্টের যারা রেজেন্ট রয়েছে সেখান থেকেও আপনারা কালেক্ট করতে পারবেন, যেগুলো হচ্ছে গিগাবাইটের আছে, রেজেন্ট আছে, আপনারা সেখান থেকেও কালেক্ট করতে পারবেন। আর যারা কোরিয়ান মাদারবোর্ডগুলো নিতে যাচ্ছেন, যেগুলো হচ্ছে বাইরের দেশে ইউজ মাদারবোর্ড, ব্যবহৃত মাদারবোর্ড কম রেটে পাওয়া যাচ্ছে, সেগুলো আপনারা মাদারবোর্ড নিতে পারবেন। কিন্তু ইউজের ক্ষেত্রেও আপনারা মাদারবোর্ডগুলো এ গ্রেড এবং বি গ্রেডের মাদারবোর্ড পাবেন। তো এটা হচ্ছে এ গ্রেড এবং বি গ্রেডের মাদারবোর্ডগুলো পাবেন। ঠিক আছে? আর আমরা যেভাবে আপনাদের কাজগুলো শেখাবো, আপনারা কোথাও দেখবেন যে আপনারা ভালো কিছু করতে পারবেন। আর অবশ্যই আমাদের কোর্স ফিগুলো, আমাদের কোর্সের যারা কোর্স করতে আসছেন তাদেরকে অ্যাডভান্স টাকা দিতে হবে আমাদেরকে। হ্যাঁ, তারপরে আপনারা 3 মাস আমরা সময় নেব এবং আপনাদেরকে আপনাদের কোর্স কতটুকু কমপ্লিট হলো, আপনি কিভাবে কি পাচ্ছেন সেটা আমরা দেখব। তারপরে কিন্তু আপনাদেরকে ছাড়বো এবং তারপরে আপনাদেরকে মাদারবোর্ডটাকে হাতে ধরাই দেবো। ডেস্কটপ, ল্যাপটপ সব মাদারবোর্ডে আমরা হাতে ধরাই দেবো এবং আপনার কাজ করতে হবে। ঠিক আছে? আর সবচেয়ে কথা হচ্ছে আইসি খোলা লাগাতে আপনাকে এক্সপার্ট হতে হবে। যে কোনো আইসি খোলা লাগাকে আপনাকে এক্সপার্ট হতে হবে। আর যারা আইসি খুব সুন্দরভাবে সোল্ডারিং করতে পারেন, তাদের খুবই কম সময় লাগবে এবং যাদের মেধা আছে তাদেরকে প্রত্যেকটা সিগন্যাল বা প্রত্যেকটা যে সিগন্যালগুলো আছে, প্রত্যেকটা আইসির যে রিকোয়ারমেন্টগুলো আছে বা প্রত্যেকটা সেকশনে কিভাবে ভুল যাচ্ছে, এগুলো মনে রাখতে হবে।
র্যাম সেকশনে কীভাবে ভোল্ট যাচ্ছে, ভিআরএম সেকশনে কীভাবে ভোল্ট যাচ্ছে, এইগুলো আপনাদের মনে রাখতে হবে। চার্জিং সেকশনে, ল্যাপটপের ক্ষেত্রে চার্জিং সেকশনে কীভাবে ভোল্ট যাচ্ছে, স্টেপ ডাউন সেকশনে কীভাবে ভোল্ট যাচ্ছে, স্টেপ ডাউন সেকশনের যে রিকোয়ারমেন্টগুলো সেগুলো জানতে হবে। আর অবশ্যই আমাদের ভিডিওগুলো শেয়ার করে দেবেন। আমি যতটুকু জানি ততটুকুই আমি শেখাবো স্টুডেন্টদেরকে, যারা আমার নতুন স্টুডেন্ট হতে যাচ্ছেন ঈদের পর। যারা নতুন স্টুডেন্ট হতে যাচ্ছেন, আমরা প্র্যাকটিক্যালে বিশ্বাস করি এবং প্র্যাকটিক্যালি আমরা কাজ করাই। আমি আপনাদেরকে একটা ব্ল্যাকবোর্ডে ভিআরএম সেকশন অনুযায়ী ক্লাস দিলাম বা আপনাদের খাতায় একটা ক্লাস দিলাম, সেটাতে না। আপনাদের ভাই এটা তো করতে হবে এবং প্র্যাকটিক্যালও করতে হবে। আমি আমার ইউটিউবে আপনার ভিডিওতে আপনারা পাবেন না যে প্রত্যেকটা সেকশনে কীভাবে ভোল্ট গেছে, আমি ইউটিউবে আমি ফ্লাশ করছি। কেননা আমার ক্লাসগুলো খুবই মূল্যবান ক্লাস। আমি যেটা বুঝাবো খুবই মূল্যবান দিয়ে বুঝাবো। আমি যেভাবে আপনাদেরকে আইও লাগা শেখাবো, যেভাবে আপনাদেরকে ভিআরএম চিপস লাগা শেখাবো, যেভাবে আপনাদেরকে আইসি খোলা লাগা শেখাবো, সেটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। ঠিক আছে? তো খুব সুন্দরভাবে, মূলত কথা হচ্ছে যে খুব সুন্দরভাবে আইসি খোলা লাগাকে আপনাকে শিখতে হবে এবং এটার জন্য কিন্তু আপনাদের ১ মাস সময় দিতে হবে। আপনারা অনলাইনে ক্লাসগুলো নেন, যেগুলো হচ্ছে যারা অনলাইনে ক্লাস করতে চাচ্ছেন তারা এই অনলাইনে ক্লাসগুলো নিতে পারবেন, কিন্তু প্র্যাকটিক্যালের জন্য ১ মাস সময় দিতে হবে। যাদের ৩ মাস সময় নেই বা যাদের এ ধরনের সময় নেই, তাদের কিন্তু প্র্যাকটিক্যালের জন্য আমাদের ল্যাবে আসতে হবে। কেননা কোন আইসি কীভাবে খুলবো আর কোন সেকশন থেকে ভোল্ট কীভাবে যাচ্ছে সেটা আপনাদেরকে বোঝানোর জন্য আপনাদের ১ মাস দিতে হবে সময়। ৩ মাসের মধ্যে যারা অনলাইনে ক্লাস করতে যাচ্ছেন ১-১.৫ মাস আপনাদের সময় দিতে হবে আপনাদের মেধার উপর। এটা আমি যে ১ মাস বললাম সেটাও না, কিন্তু আপনাদের মেধার উপর আপনাদেরকে চেষ্টা থাকতে হবে যে আমি বোর্ড ওকে করব, বা চেষ্টা থাকতে হবে যে আমি কাজ করব। এরকমের যাদের চেষ্টা রয়েছে তারাই কাজে আসেন। আর যাদের চেষ্টা নাই তারা কাজে আসলে গেইন করতে পারবেন না। শুধু আমাকে যে টাকাটা দিবেন সেটাও শেষ। ঠিক আছে? সেটারও আপনারা করতে পারবেন না। তো যাদের চেষ্টা আছে, অবশ্যই যাদের কাজ শেখার জন্য চেষ্টা আছে, অবশ্যই আমাদের ল্যাবে আপনারা শিখতে পারবেন। অবশ্যই প্র্যাকটিক্যালি কাজ করানো হয় এবং প্র্যাকটিক্যালি আপনারা কাজগুলো শিখতে পারবেন। আর অবশ্যই আমাদের যে মাদারবোর্ড, ডেস্কটপ মাদারবোর্ড রিপেয়ারের ভিডিওগুলো অবশ্যই যেখানে শেয়ার করে দিবেন বাংলাদেশের আপনারা শেয়ার করে দিবেন। অবশ্যই শেয়ার করে দিলে আমরা, কেননা আপনারা দেখবেন যে কাজ কে ভালো করে, কে খারাপ করে, আপনাদের জাস্টিফাই আপনারা করবেন এবং যদি আমার ভিডিওগুলো ভালো লাগে সেই সূত্রে আপনারা শেয়ার করে দেবেন। যদি আমার ভিডিওগুলো আপনাদেরকে ভালো লাগে এবং আমাদের ভিডিও দেখে আপনারা কিছু বুঝতে পারেন বা শিখতে পারেন, অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন। ঠিক আছে? যত বেশি শেয়ার করে দিবেন তত বেশি আমাদেরকে ভালো লাগবে। তো আইওটা আমরা এভাবে চেঞ্জ করে থাকি। আর আমরা কেন চেঞ্জ করছি আইওআইসিটি, সেটা হচ্ছে সেটার জন্য কোর্স করতে হবে। সেটা আপনি কিন্তু বলবো না পাবলিক পেজে বা ইউটিউবে আমরা বলবো না। কেননা সেটার জন্য আমাদের কোর্স করতে হবে। আমি কিন্তু অনেক এটার পিছনে অনেক শ্রম দিয়েছি, অনেক সময় দিয়েছি, অনেক কিছু ব্যয় করছি। আমারও কিন্তু সময় ব্যয় করছি। আর হ্যাঁ, আপনারা যারা আমাদেরকে কমেন্ট বলেন বা করেন, আপনাদের ডেস্কটপ মাদারবোর্ডের যে আমরা আসলে রিপেয়ারিংয়ের কোনো ওয়ারেন্টি বা গ্যারান্টি আমরা দেই না। ঠিক আছে? যারা কাজ পাঠাচ্ছেন তাদের যে মাদারবোর্ডটা চলে ভাই সেটা চলবেই। আমি আপনাকে নতুন একটা মাদারবোর্ড দিলাম, কখন নষ্ট হবে সেটাও আমি বলতে পারবো না। কখন নষ্ট হবে, কিন্তু সেটার ক্ষেত্রে আপনি গ্যারান্টি পাবেন। যেটা চলে চলবেই। এই ধরনের আমরা গ্যারান্টি ওয়ারেন্টি আমরা দেই না। বিশেষ ক্ষেত্রে কিছু সমস্যার জন্য দেওয়া যায়, সেটাও হতে পারে, সেটা হচ্ছে আমাদের দুর্নাম। ঠিক আছে? তো যাই হোক, সেই প্রশ্ন বাদ দিই, আমরা আইওএসিটি আমরা লাগালাম এবং এরপরে সুন্দরভাবে সল্ডারিংটা আমরা দেখাচ্ছি, কেননা অনেক সময়, এবং যারা আমার নতুন ভিডিও দেখছেন অবশ্যই আগের ভিডিওগুলো দেখবেন কিভাবে কাজ করি এবং কিভাবে চেক দেই, এবং আগের ভিডিওগুলো অবশ্যই আপনারা দেখবেন। একটা ভিডিও দেখে তো আর মানুষকে চেনা যায় না, অনেক আগের ভিডিওগুলো দেখতে হয়। সম্পূর্ণ ভিডিওগুলো দেখেন, তারপর যারা কাজ শিখবেন অবশ্যই শিখতে পারেন, যারা কাজ দেবেন যাদের মনের বিশ্বাস তারা দিতে পারবেন, অনলাইনে আপনারা পাঠিয়ে দিতে পারেন, এবং যারা কাজ শিখতে চাচ্ছেন অবশ্যই আপনারা কাজ শিখতে পারবেন। আর যারা নতুন মাদারবোর্ড নিতে চাচ্ছেন, যেগুলো কোরিয়ান ইউজ মাদারবোর্ডগুলো নিতে চাচ্ছেন, কোরিয়া দেশে ব্যবহৃত, আর অবশ্যই আমাদের মাদারবোর্ডগুলোর
যে ১ বছর ওয়ারেন্টি থাকবে। হ্যাঁ, এরপরে যারা কাস্টমার রয়েছেন আমাদের যেগুলো আমাদের ল্যাব থেকে নেবেন অবশ্যই কম প্রাইজের মধ্যে আপনারা সার্ভিসও করাইতে পারবেন। তো এই হচ্ছে আমাদের তো আইসি লাগাব। তো আমরা আইসিটি আমরা খুব সুন্দরভাবে লাগাইছি আপনাদেরকে দেখাইলাম। এই যে দেখেন খুব সুন্দরভাবে অবশ্যই আইসিগুলো খুব সোল্ডারিং করতে হবে। আর সোল্ডারিং করার সাথে, সাথে আপনারা দেখবেন যে পিন বাই পিন যাতে লেগে না যায়। আর পিন বাই পিন লেগে গেলে আপনারা যদি পাওয়ার দিয়ে দেন সাথে, সাথে আপনাদের মেইন চিপ জ্বলে যাবে। ঠিক আছে? এটা আপনাদেরকে লক্ষ্য করতে হবে। এটাই আমরা আর আমরা আমাদের যে স্টুডেন্টদেরকে অবশ্যই এইভাবে আমরা প্রশিক্ষণ দেওয়াই। যে সুন্দরভাবে আগে আইসি লাগা শেখেন। আপনারা শুধু আমি দিলাম, আপনাকে থিওরি দিলাম, প্র্যাকটিক্যাল দেখাই দিলাম, আইসি লাগায় শেখাইলাম না, কোনো কিছু লাগায় শেখাইলাম না। আপনি যে বোর্ড আপনি গিয়ে কি করবেন? বোর্ড যে একটা নষ্ট করে ফেলবেন। ঠিক আছে? তো অবশ্যই এই ধরনের যারা ল্যাব প্রতিষ্ঠান শিখতে চাচ্ছেন বা আপনারা মাদারবোর্ডের রিপেয়ার কাজ শিখতে চাচ্ছেন এই ধরনের অবশ্যই আমাদের যে ঈদের পরে যে একটা কোর্স চালু হবে সেই কোর্সে আপনারা ভর্তি হতে পারেন এবং আপনারা যেমন অনেক স্টুডেন্ট আমরা হচ্ছি একটা স্টুডেন্টকে একভাবে ক্লাস দেই মানে হচ্ছে আপনি 15 তারিখে আসলেন কেউ 1 তারিখে আসছে তাকে তাকে তার প্রথম থেকে ক্লাস শুরু এবং আমরা কোনো স্টুডেন্টদের একসাথে ক্লাস করাবো না একসাথে ক্লাস করালে হচ্ছে কেউ 15 তারিখে আসে মানে এখানে মানে দ্বন্দ্ব সৃষ্টি হয়ে থাকে ঠিক আছে আমরা আলাদাভাবে ক্লাস দেই যার মেধা যতটুকু সে ধরে নেয় ঠিক আছে তো এই ধরনের যারা কোর্স করতে যাচ্ছেন অবশ্যই কোর্স করতে পারবেন যারা আপনারা মাদারবোর্ড রিপেয়ার করতে যাচ্ছেন অবশ্যই রিপেয়ার করতে পারবেন আমাদের ল্যাব থেকে আপনারা আমাদের ল্যাবের অ্যাড্রেসটা অবশ্যই দেখে নেবেন এবং আজকে এ পর্যন্তই অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন ধন্যবাদ সব